তুমি আজ থেকে আমার ধর্মের ভাই। তোমার এটা কথা বলা ছিড়ি হলো কেন? এত কিছু সম্পর্ক থাকি ভাই বেয়ে না দিলে। আমি কত আশা করে আজ থেকে এক গোলা জলে নেমেছি তোমার আমি বউ বিয়ে করব বলে, আর তুমি আমার ভাই বেয়ে না দিলে। অন্য কোন সম্পর্ক করা গেল নি না, ধর্ম স্বামী বলা গেল নি। ওরম কথা বলতে নেই ভাই, সবাই তো ধর্ম মা ধর্ম বাবা ধর্ম বোন সবাই করে, তুমি ধর্ম স্বামী বলতে পারলে। তুমি আমার ধর্মের ভাই। কি আর বলবো, ভাই আর বোন মধুর সম্পর্ক, এর আগে কোনো কথা হয় না। তা তুমি আমার বোন আমি তোমার ভাই, কি জিজ্ঞেস করবে করো। আমি একটা কথা বলবো? হ্যাঁ বল। তোমার দাদার কাছে বলবে না তুমি? না। তোমার দাদার কি কি আছে? আমার দাদা তোমার কি কি বলেছে? তোমার দাদা বলেছে 27 থেকে 28 তলা পাকা বাড়ি। ও মা গো শালা, তো পাকা চিটিং বাস তুই। কেন মা এই করে করে তুই এই ঘুর করে খায় তুই? এ বাবা 27 তলা পাকা বাড়ি? হ্যাঁ সত্যি কথা বলবো? বলো। আমাদের দুতলা পাকা বাড়ি বুঝলে? দুতলা পাকা বাড়ি, ছাউনিটা কিসে জানো? কিসে? তালপাস্টারে। ঢুকতি পারে না আমার মতো লোক, এরা মাথা গুঁজে ভেতরে ঢুকতিও। আর কি আছে? কি বলেছে? এখানে নাকি যত ধন সম্পত্তি আছে সব তোমার দাদার। হ্যাঁ সব আমার দাদার। তো তাই আমছাড়া অঞ্চলটা তো ওর। তো তাই নাকি? এই পুকুর খাট যা আছে এই জমি জায়গা সব আমার দাদার। তো তুমি তো বড় চিটিং ভাই। হ্যাঁ আমার কথা শেষ করছি তো বলো। লোকের নামে জমি ও শালা সারা জীবন ভর লোকের খোয়ালি করে করে বেড়া। তাই? আরে ক্যামেরাম্যান নাকি সব নাকি তোমার দাদা? হ্যাঁ ক্যামেরাম্যান দাদা। তুই হ্যাঁ তুই জানো না? আচ্ছা ডিজে বাবি ঢোসা ঢোসা ডিজে বাবি যে প্রচারটা হয়, আচ্ছা ওই ঢোসা বাবি ও প্রচার করে, এ শালা মাইকি থেকে থেকে শুনে শুনে এর নামে তো প্রচার করে। তাই নাকি? হ্যাঁ তো ভাই তো চিনবাস পুরো। ও শালা পাক্কা চিনবাস। হ্যাঁ হ্যাঁ এ দাদা তোর নামে জয় জয় আকার। আমার কানা ভাই। হ্যাঁ বলো। তোমার নামে কি বলেছি জানো? কি বলেছি? তোমার তিনটে বউ আছে। ইয়ে মা ও শালা পাকা চিটিং বাস। তো এরা মিথ্যা কথা বলে বলে তিনটে বিয়ে করেছে। তাই সত্যি কথা বলবো, আমার দাদা ব্যথা করেনি, মা কালী ব্যথা করেনি। তবে আমাদের প্রচুর সম্পত্তি, আমার দাদার প্রচুর সম্পত্তি, দেখাশোনা করার লোক দরকার। তবে আমার আমার দাদা মিথ্যে কথা বলবো নি, আমার দাদা ব্যথা করে নে। তিনটে কাজের মেয়ে আছে, ওরা সারা দিন কাজ টাজ করে, ওদের বাড়ি কাঁথা কম বলে আমার দাদার কাঁথার মধ্যে সই। তাই আমার দাদা বিয়ে করে না। মিথ্যে কথা বলবো না ভাই। নদীতে জোয়ার আসছে তুমি এখন চলে যাও। একটা কথা বলবো? বলো। একটা কথা বলবো? বলো। আমার কি কানা চোখার কোনোদিন ভালো হবে না? শোনো কানা, আমি স্বামীকে বাঁচাতে যাচ্ছি সেই দেবতা সবাই, আমি আসার সময় তোমার চোখ আমি ভালো করে দিয়ে যাবো। কথা দিয়ে যাচ্ছ? আমি কথা দিলাম। কথা দিলে তোমার দাদাকে আমি প্রেম দেওয়া ফেলবো। আমি ও দেখতে চাই তোমার দাদা কেমন করে আমার জালে ফাঁসে। একটা কথা বলবো? বলো। আমার দাদা তুমি জাফারও করবে, আমার নামটা যেন করিনি। ও শালা খুব ধরে ধরে মারে, আমি দেখতে পাই না তো। ও শালা দূরে থেকে ছুড়ে ছুড়ে মারে। আমি বলবো না। একটা কথা বলি? বলো। তাহলে আমি যাচ্ছি। যাও। তুমি যেন আমার নাম করিনি, আমি তোমার বলেছি তুমি আমার নাম করবে না। না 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 ঠিক আছে এসো। আমাদের আরো অনেক কিছু আছে জানো। কি কি আছে? আমার একটা বুড়ো মা আছে। হ্যাঁ সে সে কাঁড়ি কাঁড়ি খায় আর ছোড়া ছোড়া আমার দাবায় বসে হাগে, ও শালা গু কাড়ে না। হ্যাঁ হ্যাঁ এটা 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 পাড়া ছাগল আছে, সারাদিন ঘাস খায়, সে দুধ দেয় আমি বসে বসে খাই। ওই শালা চোখ। হ্যাঁ কি জানো আমার তো বলে যে পাড়া ছাগলের দুধ, আমি কিছু কি দেখতে পাই বলো? আচ্ছা কানা তুমি এখন এসো। ঠিক আছে আমি আসি। এসো। তুমি আমার দাদার ইচ্ছা মতো শিক্ষা দেবে। হ্যাঁ ও যেন জীবনে কোনো মেয়ের দিকে না তাকা দিবারে। ঠিক আছে। ও চোখের মধ্যে ফুলকা বাড়ি ফুলে না ছেকা দেবে। ঠিক আছে। ও শালা এই মিথ্যে কথা বলে বলে তিনটে বিয়ে করেছে। এ কানা সেই কথা কর, এই বলবো না কে, এই গায়ে বল কে না রে। এই কো শালা কথা তো শালা কোন জলে ডুবে বের বলবো। কো শালা কর এই গানটা কর। হ্যাঁ আমি জানি না রে। ওরে ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে, ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। Thank you.
দাদার পেটে দাও। হ্যাঁ সুন্দরী, তোর তো সুন্দরী তোর খুব ভালোবেসে ফেলেছে বুঝলি। সত্যি কথা বলবো, আমার না খুব জোরে ফের হাগা পেয়েছি। অতিরিক্ত তেল তো ওই ওই তেলওয়ালা মাছকে আমার খুব হাগা হচ্ছে বুঝলি। হ্যাঁ আমি এই গাং ভেড়ির উপরে বসে হাগ দিচ্ছি, যাবার সময় তুই আমার ছুঁচে দিবি। বলি ও সুন্দরী, বলো আমার ভাইয়ের মুখ থেকে সব শুনলে উঠে এসে বিয়ে করবো? আজ তোমার কি কি আছে? ও মা আমার কি নেই, কবার করে বলবো, আমার তো অনেক কিছু, তোমার তো বললাম তো। তাই নাকি? হ্যাঁ তোমার কিছু নেই কেন? তোমার 27 তলে পাকা বাড়িটা, ওটা তালপাতার কুড়ে ছাউ আছে, তিনটি বউ আছে, একটি বুড়ি মা আছে। কেন মিথ্যা কথা বলেছো গদা? তোমার পাওয়ার জন্য গদা। হ্যাঁ আমি এভাবে যাব না। যাবে না? না। কেন? তুমি যদি ঘর পুড়ে ছাই আনতে পারো, তিনটে মোকে যদি তাড়াতে পারো, আর বুড়ো মোকে যদি তাড়াতে পারো, আমি তোমার সাথে যাব। ঠিক আছে, আমি মনে হয় ওই কানাটা হাড়িতে ঢিল দিয়েছি, না তো এরকম ক্ষতিপতি করে। দাঁড়া কানার মেরে ওর আজকে জব্দ করে নেবো, তারপরে আমি ওই সুন্দরী তাড়াবো। এদা প্রচুর কষ্ট হচ্ছে, বেরোয় না বুঝলি। বাবা খুব কষ্ট হচ্ছে রে, এদা দাদা রে খুব কষ্ট হচ্ছে রে, ধর রে। আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস কর আমি কিচ্ছু বলিনি। কি বলে সুন্দরী জানলো কি ভাবে? আমি একটা সত্যি কথা বলবো, ও মনে হয় অন্তর আমি অন্তরে জানতে পেরেছি, বিশ্বাস কর। ওই জানি কি বলে জানি ভাই, কি বলেনি পুরোনো হাড়ি বাতিল করে নতুন হাড়ি নিয়ে ঘরে চল। এদা তুই তো বললি এই বৌদিটা খুব সুন্দর দেখতি, তাহলে এই বৌদিটা নিয়ে চাও, আগের গুলো সব বাতিল করে দে, পুরোনো হাড়ি রেখে লাভ আছে। আরে এদা তাড়াতাড়ি চ। বাবার বাড়ি গেছে সঙ্গে করে মেজ বৌদির নিয়ে গেছে। হ্যাঁ তোর বউ তুই ডাক, তুই সবার সামনে তুই তো বলি তোর তিনটে বউ সব আমার বউ, সারা তুই আমার নাম দই দিচ্ছি ছোট বউ। দাঁড়া রে কানে দাঁড়া, আমি যাচ্ছি না যাচ্ছি, কতখানি বেলা হয়েছে, আজ ঝাঁটি আমি দেখ করবো আজকে, দাঁড়া ছোট বউ আমি যাচ্ছি।
কতখানি বেলা হয়ে গেছে ওই যে দুই ভাই বার হলো বাড়ি ঢোকার নাম নেই দু তিন ঘন্টা পরে সব বাড়ি ঢুকলো আজ যাচ্ছি আমি জেঠি আমি লাই করব আজকে দাঁড়া তো সাকিনি আসতে সাবধান কর সাবধান সাবধান কর সাকিনি আসতে এই কানা এই কোথায় গেছিস আরে পিছে যাবে না কেন পিছে যাবে খবর খুব খারাপ কি হয়েছে তোর বাবা আমার তোর বাবা বাবা তোর বাবা ছোটবেলা থেকে কি করে গাছ কাটে ছোটবেলা থেকে গাছ কাটে যত দোষ হয় নিমাই হাল্লারে ওই শালা মনসা গান দিয়েছে তোর বাবা সারা রাত মনসা গান শুনেছে আর ভোরবেলা মনে পড়েছে ওই তাল গাছের মাথায় ভারে তাড়ি তাড়ি বাঁধে না তাড়ি তাড়ি তোর বাবা তো ছোটবেলা থেকে তাড়ি কাটে তোর বাবা সেই তাড়ির ভারে বেঁধে দিয়েছে তোর বাবার মনে পড়েছে ভোরবেলায় আর হালকা বৃষ্টি হয়েছিল তোর বাবা ছুটে ছুটে গেছে খালি পায় আর হায় পায়ে কাদা ছিল আর সেই বড় হেসোটা তোর বাবা সবসময় তো পেছনে গুঁজে নেয় সবসময় গাছে ওঠে আর গাছে উঠতে চলে সেই হালকা কাদা ছিল সেই কাদা এর পা শিলিপ খেয়েছে তোর বাবা পোক ফেপড়ে পড়েছে আর সেই কাদা ঘুরে তোর বাবার পোদের মধ্যে ঢুকে গেছে ঢুকে বল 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 করে রক্ত বারে তোর বাবা বাচ্চাটা হেঁটে যাবে তুই আস্তে আস্তে খাবে জেগেছে সে যার যেটা আছে সেইটা বাঁচা ওরে জেগেছে সে আর ফিরে পাবিনি যেটা আছে সেইটা বাঁচা আস্তে আস্তে তুই আমার সাথে যাবি আমার বাবা দেখতে যাবে সবাই মিলে ইয়ে বৌদি একটা কথা বলবো তুই আগে ছো আমি আর দাদা টাকা পয়সা জোগাড় করি শ্মশানে কাঠ কিনতে হবে অনেক ঝামেলা আছে ওই শ্মশান যাচ্ছি যাবো ওদের খাওয়াতে হবে আমরা দুই ভাই আগে পরে যাচ্ছি তুই আগে চল ঠিক আছে একটা পয়েন্ট আছে এটা দেখো আমি চলে যাচ্ছি জানো আমার বাবা দেখতে যাচ্ছি এই হাড়িতে পান্তা আছে তুমি দুটো বেড়ে খেয়ে নিও ভালো খাচ্ছি তোর বাবাটার আগে দেখে যা পান্তা চিনা আমরা দুই ভাই খেয়ে নিয়ে আর পরে কি কোনো ডিম পেড়েছে সব তুলে ঘরে গুছিয়ে রেখো ভালো বাবা ও আমি তোর বাচ্চাটা সামলা রে যেটা আছে সেইটা বাঁচা যা মানি যা এ তোর কুই তো কুই তোর জন্য আমার কত কষ্ট করতে হলি শালা তুই ভাই না সত্যি রে ও শালা তোর বউ আমার ঝরা রইমা তো তুই একবার কিছু বলিনি দাদা এটা অনেক কষ্টে মরিটা বিদায় করেছি শালা এইবার তোর সঙ্গে ফাটাফাটি হবে এই শালা তোর ঘরে আগুন দিবি দিবি আমার শালা পায়ে দেওয়া বেয়েছে লাগবি তোর ঘরে আগুন দিবি আমার পায়ে দেওয়া প্লাস্টিক দিয়ে ঘিরে দে আগুন ঝালানো পারে না আসে শালা হ্যাঁ পাশে করে আগুন লাগে তোরা উঠে আছে চার পাঁচ জনের শালা খুঁজে দি এ শালা মৃত্যু বার বেড়েছে শালা এ আমি বলি শোন এই কানা শোন হ্যাঁ বল এ তুই তুই আমার কানা মানুষ তুই আমার সঙ্গে কোথায় যাবি হ্যাঁ তুই ওই বুড়ো মাটা আছে ওই বুড়ো মাটা নিয়ে আর এই নগরে ভিকে করে খেকে যা আমি চললাম সেই সুন্দরী প্রেমের দাদা রে এ দা দাদা আমার নিয়ে সঙ্গে করে যা দাদা আমার ফেলে যাস না দাদা ওরে দাদা তুই নিচে আসা যাচ্ছিস দাদা
ওরে দাদা ওই সুন্দরী তোর কোনো দিনের জন্য হবে না দাদা, ওরে আমার নিয়ে যাও গো দাদা, আমার নিয়ে যাও অন্ধ ভাইকে ফেলে দাদা, কোথায় চলে যাও দাদা গো, কোথায় চলে যাও দাদা, কোথায় চলে যাও দাদা।
গো দাদা, তুমি যে আশা যাচ্ছ দাদা সে সুন্দরী তোমার কোনো দিনের জন্য হবে না দাদা। ও গো দাদা, আজ ওই সুন্দরীর প্রেমে, আজ ওই সুন্দরীর প্রেমে পড়ে আজকের অন্ধ ভাইকে রাস্তায় ফেলে তুমি চলে গেলে দাদা। ও গো দাদা, তুমি বলতে পারো দাদা, ছোটবেলা থেকে আমি গ্রামে গঞ্জে ভিক্ষা করে করে তোমাকে খাইয়েছি, আজ সেই অন্ধ ভাইকে ফেলে তুমি চলে গেলে দাদা। ও গো দাদা, আমি তোমার কথা মতো এই নগরে নগরে ভিক্ষা করে আমার বুড়ো মাকে খাবো দাদা, আমি বুড়ো মাকে খাবো দাদা। ওই আমি পথের পথিক হয়ে তাত বালুর চড়ে মাতা খুঁড়ে দয়াল কত কেঁদেছি, পিপা চাই জল ছুঁচেছি ফুল ওটা শুনেছি
সাই জল শুধু চেয়েছি দাহায়াল দিপা সাই জল শুধু চেয়েছি দাহায়াল দিপা সাই জল শুধু সুন্দরী ওদিকে সব ফাঁকা এই যে ঘর পুড়ে ছায়া নিচে উঠে সে বিয়ে করবো না যাবো না কেন সুন্দরী শোনো কথা তুমি একটি নারীর আশায় পড়ে তোমার সোনার সংসার করেছো ছাই তাই বলছি তোমার মতন পুরুষের সাথে আমি যাবো না দেখো সুন্দরী সত্যি সুন্দরী সত্যই তোমার কথা মতন আমি চিনতে চিনতে বউ তাড়িয়েছি বুড়ো মাকে তাড়িয়েছি ঘর পুড়ে ছায়া এনেছি তাই উঠে এসে তোমাকে বিয়ে করবো যাবো না কথা তুমি ফিরে যাও কথা না আমি ফিরে যেতে আসিনি আমি তোমাকে জোর করে ধরে যাবো না যদি না সহ ইচ্ছা যদি চাও গদা আমিও দেখতে চাই গদা তুমি কেমন করে আমাকে ধরতে পারো বেশ তাহলে রক্ষা করো তোমার ভেলা আমি কেমন ভাবে সাঁতরে ধরে আনছি আরে হাই রে গদা কি করিলি আরে জাত কুলো মানে সবার আই নারীর আশায় পোহরে গদা প্রাণ হারালি কতই দূরে যাবে তুমি Oh yeah.